পরশুদিন করিয়েছি আর কালকে করিয়েছি। হ্যাঁ। স্টিফ লোয়ার ব্যাক পেইন ছিল প্রচণ্ড হ্যাঁ। গত 4 বছর ধরে। দুদিন আগে যে সমস্যাগুলো ছিল, হ্যাঁ। মানে ডেইলি লাইফে যে সমস্যাগুলো ফেস করি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেগুলো আজকে মানে 70% নেই। নরমাল এখন মশারটা একটু ঠিক রাখতে হবে। ঠিক আছে। এবার ঘাটটা কিরকম মাথাটা ঘুরিয়ে মাথা ঘোরা এইভাবে এইদিকে ঘোরো এরকম ওইদিকে ইজি হয়েছে। নর্মাল এবারে প্লেনটাই ব্যথা আছে উপরে উপরে। এবার আরেকবার পুরো ইজি। কিছু করবি না, চলে যা। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আমার যে হাইট, আমার ওজন কত পাবো? হ্যাঁ। ঠিক আছে। এবার কতটা বাটারফ্লাই করতে হবে। আমি তো 4 দিন কারোপ্র্যাকটিক ট্রিটমেন্টটা দিলাম লোয়ার ব্যাক প্রবলেমের জন্য, যেটা 4 থেকে 5 বছর ধরে জ্বালাচ্ছিল, তাই তো? ব্যথাটা এখন কত পার্সেন্ট? পুরো মানে অলমোস্ট 99% কমে গেছে। কমে গেছে তো, মানে আর সেই জ্বালাতন নেই। তাহলে ইউ আর হ্যাপি না? কোনো অসুবিধা নেই? হ্যাঁ।